হ্যালো এভরিওয়ান, দিস ইজ ওবায়দ আকাশ। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু দি ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, অসুস্থ আছেন। তো আজকের কাহিনী হচ্ছে, আজকে যাব বাইক সার্ভিস করাইতে, কারণ 2 দিন পরে আমাদের একটা ডে লং ট্যুর আছে। আর ট্যুরে যাওয়ার আগে বাইক সার্ভিস করানো তো খুবই জরুরি। তো ভাবলাম যে আজকে বাইক সার্ভিস করে নিয়ে আসি, আপনাদের সাথে কথাও বলি আর কই যাব সেই ব্যাপারে আলোচনা করি। কিন্তু এখন আপাতত অনলাইন ক্লাস হচ্ছে, অনলাইন ক্লাস করি। অনলাইন ক্লাস শেষ হওয়ার পর আপনাদের সাথে দেখা হবে। তো ক্লাস মাত্র শেষ হলো, অনলাইন ক্লাস সেই 10:30 থেকে শুরু হয়েছে ক্লাস। তো এখন আপাতত শাহিন ভাইয়ের দোকানে যাব, আর শাহিন ভাইয়ের সাথে নিয়ে আমি যাব, সাদাব যাবে আর শাহিন ভাই যাবে। তো তাদেরকে একসাথে নিয়ে হয়তো বাইক সার্ভিসে যাওয়া হবে। তো আগে শাহিন ভাইয়ের দোকানে যাই, পরিস্থিতি বুঝি, তারপরে দেখা যাক কই যাওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্ল্যান হচ্ছে আজকে বাইক সার্ভিসের সময়, বা আজকে বাইক সার্ভিসের দিনও বলতে পারেন, কারণ ট্যুরের আগে একটা ডে থাকে বাইক সার্ভিসের। তো আজকে সেটা 2টা অথবা 3টা সিন আগে হয়তো আপনারা দেখছেন যে একটা গাছ, আসলে এই গাছটা আমাদের এখানে আছে প্রায় 100 বছর ধরে। আমি তো প্রায় ছোটই বলতে গেলে গাছের তুলনায়। আমার বড় ভাইয়ের বড় ভাই সবাই এই গাছটা অনেক আগে থেকে দেখে আসতেছে। তো মানুষের টাকার জন্য যে আসলে কি করতে পারে, আসলে এটা দেখে বোঝা যায়। অনেকে গাছের জন্য হয়তো বাড়ি ঘর পর্যন্ত করে না ওই নিজেদের মন মতো, কিন্তু এই জায়গায় শুধুমাত্র লাকড়ির জন্য, মানে রান্না করার জন্য তারা গাছটা কেটে ফেলেছে। মানে এর থেকে নিকৃষ্ট মানে কাজ মনে হয় না হইতে পারে, কারণ এই এরিয়াটা মানুষ চিনতই জামতলা দিয়ে, আর সেই জাম গাছে এখন নাই। আর এখন আমরা যাচ্ছি বাইক সার্ভিস করাইতে পোড়াবাড়ি আমাদের এক ফ্রেন্ডের দোকান, কবিরের দোকান আমরা বলি সেটা। সেখানে আমরা সচরাচর যখন ট্যুরে যাওয়ার আগে ওর থেকে আমরা বাইকটা সার্ভিস করাই। আসলে যারা প্রতিনিয়ত ট্যুরে যায় তারা ম্যাক্সিমাম সময় বাইকটা ট্যুরে যাওয়ার আগে একটু মেকানিকের কাছে দেখায় নেয়, কারণ কোনো সমস্যা আছে কিনা বা কোনো কাজ করাইতে হবে কিনা। কিন্তু আমরাও দেখাই, কিন্তু আজকে আমার কাজ আছে বলতে গেলে 2টা মোবিল চেঞ্জ করতে হবে, আর 2 নাম্বার সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ করতে হবে। শাহিন ভাইয়েরও হালকা পাতলা কিছু কাজ আছে, আর আরেকজন যে পালসার চালাচ্ছে সাদা ফেলাল, ওরও কাজ আছে, কিন্তু এক্সট্রা কিছু লাগাবে না, জাস্ট দেখাবে যে কোনো সমস্যা আছে কিনা। তো আপনারা অনেকে ভিডিওতে কমেন্ট করছেন যে আমার ফ্রেন্ড সার্কেলে কেন বাইকে রাইড করার সময় হেলমেট পরা না। তো হেলমেট পরা না পরা এটা আসলে পুরোটাই ওদের উপর। কিন্তু আমি যেহেতু মোটর ব্লগ করি, তো আমাকে বলতেই পারেন, আপনি মোটর ব্লগার, আপনি বলতেই পারেন। আসলে আমি কিন্তু এখন আসলে ওরকম পাবলিক ফিগার, বা আমি বললে সবাই শুনবে এরকম কোনো পর্যায়ে এখনো যায়নি। বন্ধু বান্ধবী এখনো শুনে না, তো আপনাদের বললে আপনারা কিভাবে শুনবেন, তা আবার ঠিক হবে না বলা আমার মতে। তো এখন ওরা পরে না, আমি তো কিছু বলার নেই। আমি বললে বলবে যে তুই 2 দিন না 3 দিন হয়েছে মোটর ব্লগিং করস, এখনই যদি আমাকে এমন নীতিবাক্য শোনাস তাহলে সমস্যা। তো আসলে বলা হয় না। কবিরের দোকানে আপনারা শুধু যে বাইকই ঠিক করতে পারেন বা বাইক রিলেটেড কাজ করাতে পারবেন তা না, ও এখানে সেখানে অনেক ভালো ভালো বাইকই সেল করে, প্লাস বাইক কিনেও থাকে। আপনাদের যদি ভালো বাইক থাকে, আপনারা সেল করতে যাচ্ছেন, লোক পাচ্ছেন না, ওর সাথে যোগাযোগ করলে ভালো একটা দাম পাবেন। আজকে প্রায় 2-3 দিন পর মেবি সূর্য উঠছে। খুবই ভালো লাগে যখন রোদ থাকে আর কি। বাইক চালানোর মধ্যে আর একটা আলাদা একটা ফিলই পাওয়া যায় যখন রোদ থাকে, কিন্তু ঢাকা শহরে এরকম একটা ফিল পাওয়া যায় না, কারণ জ্যামে বসে থাকতে হয়, গরম লাগে। কিন্তু আমাদের দিকে আলহামদুলিল্লাহ যখন শুকনা থাকে, রোদ থাকে, তখন বাইক চালায় খুবই মজা। ধুলাবালি নাই, গরম নাই, বাইক চালা আলাদা একটা ফিলই আছে। আর সামনে যারা দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের সদ্য মোহাম্মদ শাহিন ভাই এবং তার ফ্যামিলি। ভাবি আপাতত উনি ওনার শ্বশুর বাড়ি থেকে বাপের বাসায় যাচ্ছে। ওস্তাদ কু সালাম আলাইকুম। হ্যাঁ দি দিন দিন সুন্দর হয়ে যেতেছে, আমি বুঝলাম না।
সুন্দর হয়ে গেছে না কসে? রহিম, আমাদের সার্ভিস শেষ। আমার মোবিল চেঞ্জ হয়েছে, ব্রেক প্যাড চেঞ্জ হয়েছে, চেইন টাইট হয়েছে, এই কাজ হয়েছে। আর শাহিন ভাইয়ের হ্যাঁ টুকিটাকি হালকা পাতলা কাজ হয়েছে। তো আরেকটা কাজ আছে মানে, তো এখন আমাদের সেকেন্ড কাজ হচ্ছে যে আমাদের তেল ভরতে হবে। ট্যুরের আগে বাইকের ট্যাঙ্কি ফুল করে নিতেছি আমরা সবাই। এই পাম্পের সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, ওস্তাদ কবির ওস্তাদ বললো তাই ভরতেছি। ট্যাঙ্কি ফুল করব। আর আমাদের ট্যুরের আগে মেবি আমরা লাস্ট, অন্ততপক্ষে আমি এবার এই লাস্ট বাইক বের করতেছি। পরে আপনাদের সাথে হয়তো দেখা হবে একবারে ট্যুরের সময়। আর আপনারা যখন এই ভিডিওটা দেখবেন হয়তো আমরা ট্যুরে থাকবো অথবা ট্যুরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে থাকবো। ট্যাঙ্কি ফুল হইব। এলাও এলাও, অনেকদিন পর ট্যাঙ্কি ফুল হয়েছে ভাই, দেখে ভালো লাগতেছে জিনিসটা। এখন আসা যাক আমরা আমাদের পরবর্তী যে ট্যুর, মানে 16 তারিখ যে ট্যুরটা দিচ্ছি সেটা কোথায় দিচ্ছি। সে ট্যুরটা হচ্ছে সীতাকুণ্ড ট্যুর। মানে সীতাকুণ্ড যাব আমরা একদিনের। আমরা বৃহস্পতিবার রাত্রে মানে 12টার পর 2টায় রওনা দিব। আর ওই দিনই সকাল বেলা পৌঁছায় সারাদিন ঘুরে টুরে আমরা 10টা কি 11টার মধ্যে বাসায় ব্যাক করার প্ল্যান আছে। তো সীতাকুণ্ড আমরা কোথায় কোথায় ঘুরবো তো সেটা আমি এক এক করে বলতেছি। আর যে ছবিগুলো দেখবেন সেগুলো সবগুলাই আমার তোলা। তো ফার্স্টে আমরা যাব চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় থেকে যাব আমরা খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণার এখানে দুপুরের লাঞ্চ করার পর আমরা যাব মহামায়া লেক। মহামায়া লেক থেকে আমরা যাব গুলিয়াখালী সি বিচ। তো এই কয়টা জায়গা যাওয়ার পর গুলিয়াখালী সি বিচে পৌঁছাতে পৌঁছাতে মেবি বিকাল বা সন্ধ্যার কাছাকাছি হয়ে যাবে। আর গুলিয়াখালী সি বিচ 6টার সময় বন্ধ করে দেয়, তাই চেষ্টা করব আগে পৌঁছানোর। তো সেখান থেকে আমরা রওনা দিব 6টা কি 6:30টায়। আর ট্যুরের যাবতীয় খরচ নিয়ে ইনশাল্লাহ আরেকটা ভিডিও আমি দিব। আর ট্যুরের ভিডিও তো আপনারা আশা করি পাবেনই। তো ট্যুরে যাওয়ার আগে আমাদের বা আমরা যারা বাইকার সবারই ফার্স্ট কাজ হচ্ছে যে বাইক সার্ভিস করানো। তারপরে মেন কাজ হচ্ছে ওয়েদারের মতো ওয়েদার বুঝে আপনার গিয়ার সেট করা, যেমন এখন বৃষ্টির সময়। আর আমাদের সবাইকে রেনকোট তো নিতে হবে মাস্ট। সাবধানে বাইক চালাবেন, সেফলি থাকবেন, আর সব সময় হেলমেট পরে বাইক রাইড করবেন। হ্যাঁ, বন্ধু বান্ধব থাকলে ওদেরকেও বলবেন বাইক রাইড করার সময় হেলমেট পরতে, কিন্তু সব সময় তো আপনি পারবেন না তাদেরকে হেলমেট পরাতে, তাই নিজে অলওয়েজ হেলমেট পরে বাইক রাইড করবেন। তো আজকের মতো এতটুকুই। আপনাদের সাথে হয়তো দেখা হবে আমাদের অন্য কোনো ট্যুরে।
অন্য কোনো ট্যুর না, সামনে যে ট্যুর দিতেছি সীতাকুণ্ড ট্যুর, সেই ট্যুরে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।